আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক সবাইকে। ঈদের অনেক অনেক শুভেচ্ছা। যদিও ঈদ শেষ হয়ে আজকে বাংলাদেশে প্রায় 3 দিন হয়ে গেল, আর আমাদের এখানে আজকে চতুর্থ দিন। যেটাই হোক, ঈদের ব্যস্ততা ছিল, সেজন্য একটু সময় করে ব্লগটা যে আপনাদের সাথে শেয়ার করব সময় করতে পারিনি। তা আমি ব্লগটা শুরু করেছিলাম আমাদের শেষ রোজার দিন, মানে 30 রোজার দিন আর কি। ইফতারি খাওয়ার পরে আমি একটুখানি পরের দিনের নাস্তার একটু প্রিপারেশন শুরু করে দিয়েছি। যেহেতু আমার হাজব্যান্ড আর ভাইয়া সকাল সকাল উঠেই নামাজে চলে যাবেন, তো সেজন্য আমি সেমাইয়ের যে আইটেমসগুলো বা মিষ্টি যে আইটেমসগুলো, সেগুলো আমি রাতের বেলায় কিছুটা আর কি রেডি করে রেখেছি। তো এবারের ঈদে আমি নোয়াবি সেমাইটা করেছি। লাস্ট 2-3 ইয়ার্স থেকে এটা খুব একদম ট্রেন্ডি একটা সেমাই, মোটামুটি সবাই করছে। তা আমার করা হয়নি, এটাই প্রথমবার। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তো আপনারা দেখেছেন যে আমি সেমাইয়ের একটা লেয়ার দিয়েছি, ক্রিমের লেয়ার দিয়েছি। এখন সেমাইয়ের আরেকটা লেয়ার দিলাম। তো উপরের সেমাইটা দেখতে পাচ্ছেন এখানে খুব একটা ক্লিয়ার আসছে না, যেহেতু রাতের বেলায় আসলে ভিডিও করেছিলাম। 2 কালারের, একটা হচ্ছে নর্মাল সেমাইয়ের কালারটা, আর আরেকটা হচ্ছে আমি একটুখানি জর্দার রং মিশিয়ে একটুখানি সেমাই কালার করে নিয়েছি। এছাড়া পায়েস করেছিলাম আমি, পায়েসটার শেষের দিকে একটুখানি গাজর গ্রেটেড করে দিয়েছিলাম, আর এটাও মোটামুটি রেডি। ডেকোরেশন একটুখানি যাই হোক বাদাম দিয়ে যতটুকু পেরেছি করলাম। তো রাতের বাজে 1:30, তখন আমি একটুখানি মেহেদি দিতে বসলাম। যদিও মেহেদির টিউবটা মানে মেহেদি বের হচ্ছিল না, আমার পুরো হাত ব্যথা হয়ে গিয়েছিল। এইটুকু মেহেদি লাগাতে আমার 1 ঘন্টা লেগেছে। সকালবেলা আমার ছেলে আমার হাতে মেহেদি দেখে মানে ও বলছিল যে রেড ফ্লাওয়ার সেও করবে। তো যতটুকু পারলাম মানে ও তো আর দিবে না হাত, কোনো রকম ওর জন্য করলাম। আর এই তো সকালবেলায় পরে আমি নুডলস করেছিলাম, আর যখন আমার হাজব্যান্ড আর ভাইয়া নামাজে যাচ্ছিলো 6:30টার দিকে, তখন আমি একটুখানি লাচ্ছা সেমাই করে দিয়েছিলাম। দুধটা আমি রাতের বেলায় রেডি করেছি, আর ওই তো ওরা একটুখানি যে সেমাইটা রাতে রেডি করে রেখেছিলাম নবী সেমাই পায়েস, সেগুলো একটু খেয়ে গেল। তো এই সেমাইগুলা মানে নবী সেমাইটা আর পায়েসটা রাতের বেলা করে রাখাই ভালো, কারণ এগুলো আসলে ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, আর এগুলা সেট হতে একটু টাইম লাগে। গরম গরম খাওয়ার চেয়ে এরকম একটু ঠান্ডা করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই ছিল আমার সেদিনের ঈদের দিনের সকালবেলার নাস্তা, একটু ঝাল আর একটু মিষ্টি। আর এদিকে এখন আমিও একটুখানি সেমাই খেয়ে নেব। এই যে ঈদের দিন সকালবেলার অবস্থা, বৃষ্টি হয়ে অবস্থা খারাপ। এই যে সকাল থেকে বৃষ্টি, গাছপালা সবার কিছুর অবস্থা খারাপ, অনেক বৃষ্টি হয়েছে। ওরা যখন নামাজে গেছে তখনও মানে বৃষ্টি দিয়েই আর কি বাহিরে ওরা নামাজটা আদায় করে আসছে। তো নাস্তা শেষে এখন রান্নাবান্নার প্রিপারেশন নিয়েছি। আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আজকে আমরা কালা ভুনা করব। রাজু মাখানোর কাজ করতেছে। কালা ভুনা নাকি যত বেশি মাখানো যায় ভালো মতো, ততই নাকি ভালোবাসে। আর হয়েছে ডিম ভুনা করব। ডিম ভুনা করবো না, কী করবো, ভুনাই করি নাকি। তারপর চিকেন রোস্ট করব, এখনও চিকেন কাটা হয় নাই। মাছের মাথা ভেজাইছি, কালাই ডাল করব, পোলাও। এই হলো আমাদের আজকের মেনু। এটা ঈদ স্পেশাল, অবশ্য স্পেশাল হয়েছে এটা কালা ভুনা। হ্যাঁ, আশা করি যেন ভালো হয়। তো এই তো রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে, আর ঈদের সকালটা দুপুর পর্যন্ত আসলে এভাবেই কাটে, রান্নাবান্না করা নিয়েই কাটে। সত্যি কথা বলতে আগের দিন থেকেই শুরু হয়ে যায়। যে কালার ডাল বসিয়ে দিলাম, চিকেন রোস্টের চিকেনগুলো ভেজে নিচ্ছি, মাছটা ভাজা হয়ে গিয়েছে। এই যে কালা ভুনাটা কিন্তু দেখেন আমার প্রায় রান্না শেষ। আমি এখানে 1 কাপের মতো গরম পানি ইউজ করেছিলাম শুধুমাত্র। এটার পানিটা যখন শুকিয়ে গিয়েছিল, যেহেতু এখানে কোনো ঝোল হবে না, তো এটা যেন ভালোভাবে সিদ্ধ হয়, সেজন্য প্রয়োজন হলে একটুখানি গরম পানি দিলে চলে। তো এই তো শেষের দিকে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম আর রাঁধুনি গুঁড়া দিয়ে দিলাম। এটা দিয়ে আবারও একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি, আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। আর এদিকে রোস্টের মশলাটা হয়ে যাওয়ার, কষানো হয়ে যাওয়ার পর আমি চিকেনগুলোও দিয়ে দিয়েছি। এই যে আমার কালো ভুনাটা হয়ে আসছে। ক্যামেরাতে কেন জানি খুব একটা কালো দেখাচ্ছে না।
বাট ইটস অলমোস্ট ডান। রোস্টটাও একটুখানি বাকি আছে, হয়ে আসছে প্রায়। এদিকে কালার ডালটা একটু দেখাই। কালার ডাল মাছের মাথা দিয়ে এটাও হয়ে আসছে। এই যে কালাভুনা রান্না হয়ে গিয়েছে একদম শেষের দিকে। সরিষার তেলে আমি একটুখানি মানে কি বলবো, ফোড়ন দিয়ে দিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ দুটাকে আমি মাঝখান থেকে একদম ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর এই তো এটাকে এখন আমি গরম কালাভুনাতে দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমার কালাভুনাটা ডান। আর যেহেতু পোলাওটা বাকি ছিল, পোলাওটা করে নিচ্ছি। তো এই ছিল আর কি আমাদের সেদিনকার ঈদের মেনু। যতটুক মানে একটু স্পেশাল করার চেষ্টা প্রত্যেকবারই আমরা করি। ঈদের দিন আর কিছু বাহিরে যাই আর না যাই, নতুন জামা পরি আর না পরি, কিন্তু ঈদের যে রান্নাবান্নার একটা আনন্দ সেটা প্রত্যেকবারই চেষ্টা করি যেন পুরোপুরিটা মানে আনন্দিত হওয়ার জন্য। এই আর কি, রান্নাবান্না করতে যতই সময় যাক বা কষ্ট লাগুক, কিন্তু রান্নাটা করতে খুব বেশি আনন্দ লাগে। কারণ আজকে ঈদের সময় সব সময় চেষ্টা করি আমরা সবাই ভালো মন্দ খেতে। তো এটা আমার খাবার দাবার সব কিছু রেডি, আমরা খেতেও বসেছিলাম। চিকেন রোস্ট আমার রেডি, কালাই ডাল, পোলাও করেছি। আমি একটুখানি মটরশুঁটি সবসময় দিয়ে থাকি পোলাওতে, আর নর্মাল একদম ডিম ভুনা, আর এই তো কালা ভুনা। এই ছিল আমাদের ঈদের মেনু। তো তারপরে আদিয়ানের জন্য জামা কাপড় আসলে বের করে নিয়েছি, কোনটা পরাবো বুঝতেছিলাম না। আসলে ওর জন্য ঈদ উপলক্ষে ঈদ চিন্তা করে আসলে কোনো কেনাকাটা হয়নি, যেহেতু মোটামুটি আমরা যখনই মার্কেটে যাই আমরা সবসময় ওর জন্য কিছু না কিছু কিনে থাকি। তো জমতে জমতে বেশ কতগুলাই হয়ে গেল। এখান থেকে আর কি আমি চুজ করছিলাম যে কোনটা ওকে পরাবো। দিন প্রায় শেষ, তাও আমরা ফাইনালি একটু রেডি হইলাম। এখন এতক্ষণে রেডি হইলাম। আদিয়ান বলো, বলো ঈদ মোবারক। ঈদ মোবারক বলো, বলো ঈদ মোবারক মামা। আদিয়ান বলো না ঈদ মোবারক। সকাল থেকে বলছে, আনার বলবে না। আমি সিম্পল একটা ড্রেস পরছি লখনৌর। হ্যাঁ, যে সেও আছে এদিকে। আমরা একটুখানি ফটো সেশন করতেছি। এখন একটু বাহিরের দিকে যাব। আর আমাদের এখানে অনেক ঠান্ডা, এখন খুব ঠান্ডা। আজকে আজকে কত তারিখ? 12, 13 তারিখ না 13 তারিখ। পাপা ঈদ মুবারক বলো না। আরে কি রে, এদিকে তো গর্দা গর্দা ছবি তুলবে না। গর্দা করছে। আমরা বহুত চেষ্টা করতেছি ছবি তোলার, বসি কোনো ছবি তুলবে না। তো সব বাচ্চাই মনে এমন হয় না। ছোটোবেলায় আমার মনে আছে আদিয়ানের সামনে জাস্ট আমরা মোবাইলটা নিলেই সে একটা পোজ দিয়ে থাকতো। আর এখন যখন বড় হচ্ছে, ওকে বারবার ডাকলেও একবারও তাকায় না, কোনো ছবি তোলা যায় না। তো বহু কষ্টে ওর 2-3টা ছবি আমরা ক্লিক করলাম। তো রেডি যেহেতু হয়েছি, তো আমার এক ফ্রেন্ডের বাসায় গেলাম দেখা করতে। সেখানে পরে ওরা একদম রাত্রে খাইয়ে দাইয়ে আর কি বিদায় দিল। বাসায় ফিরতে ফিরতে প্রায় রাত্রে 11-11:30 মতো বেজে গিয়েছে। আর কারোর সাথে দেখা হয়নি, কোভিডের সিচুয়েশনের কারণে খুব একটা দেখা হচ্ছিল না কারোর সাথে। তো এই তো এই নিয়ে ছিল আমার ছোট্ট একটি ঈদের ব্লগ। আশা করি আপনাদের আমার এই ব্লগটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।